যে দেখছি সুন্দর ভুবনে, আলোকময় দৃশ্য বিশ্বভুবনে, আমি হলাম সর্বদিকে সর্বস্তরে সর্বভাবে অত্যন্ত প্রফুল্লতম আনন্দময় জীবনে সর্বলোকেষু নাস্তি কিঞ্চিৎ কলৌযুগে। আমি চরগণ বসিয়াছি এক পথের গাছ হইতে বৃক্ষ নিম্নস্থ এবং লিখিতেছি কবিতা। আমার নেই কোনো আশেপাশের সহযোগিতা, তাহাতেও কোনো দুঃখ নাহি জাগে মনে। একটুখানি প্রকৃতির মাঝে গেয়েই চলি, কবিতা বলে চলি। পক্ষী, গাছ, উদ্ভিদ প্রকৃতির শোনে আমার কাব্যগ্রন্থ, লোককাব্য ঝরিতা, লোককাব্য গ্রন্থিতা, তাই গ্রন্থিত হইতেছে সর্বস্তরে সর্বস্তরে। আমি কবিগণ করি শুধু অবিরল চোখো অশ্রুজলে ভেজাময় তারে। আমি কবিগণ সর্বস্থলে দুচ্ছাই দুর্বেদনার হৃদয় যায় জ্বলিয়া। লোকে আমাকে দূর দূর হতভাগা, হতভম্ব, হতচ্ছাড়া বলিয়া দেয় গালাগালি, মারে ছুড়িয়া। তাহাতেও আমি দমাইয়া না যাই, লিখিয়াতে চলেছি অবিরল। সাহিত্যের কূল সমুদ্র হইতের মতোই কূল কিনারা, নাই কোনো সমুদ্রের মতো কূল কিনারা। তাই তো আমি বড়ই আনন্দময়। প্রকৃতির স্বরে প্রকৃতির তরে পাখিদের সমশ্রুতে সমভাবে সমস্বরে সমভাবে মিলাইতেছি গান কাব্য বল শলাকা। আমি হইতেছি সেই সমুদ্রের মুক্ত মাণিক্যের সোমনাস্য সাবিতা। তাই বলি শোনে রব কলে অবিরব